জন্য আমি আবার করবো না নাকি? তুমি আমার জন্য কি করবো রে? আরে হনুমান সুমন্ত্র নিমন্ত্রণ করবে, স্বর্গবর্ত আর পাতাল। তুই হনুমান নিমন্ত্রণ করবে আমার তিনজন বন্ধু। তারা কে প্রভু? লঙ্কায় আছে, রাজা বিভীষণ, কিষ্কিন্ধায় আছে, রাজা সুগ্রীব, আর আরেকজন পরম ভক্ত আছে, সে কে প্রভু? যাকে লোকে বলে বিষাদরাজ, কেহ বলে গোবর্ধন, কেহ বলে গোহত্তর না। রাজা গোবর্ধনকে তুই হনুমান নিমন্ত্রণ করবি। হনুমান বলছে ছি, ছি প্রভু, সুমন্ত্র স্বর্গে যাবে, দর্শন করবে। পাতালপুরি যাবে, হ্যাঁ, নাগগণের চরণ দর্শন করবে। তপু বনে 60,000, মণি ব্রাহ্মণের চরণ আর আজকে দর্শন করবে। বনের পশু বইলা একটা রাজা ওই সন্ন্যাল রাজা গোবর্ধনের বাড়িতে আমাকে পাঠাবে। প্রভু, আমি বনের পশু হতে পারি, ওই সন্ন্যালের বাড়িতে আমি হনুমান যেতে পারবো না। রামচন্দ্র বলছে, হনুরে, যে রাজা গোবর্ধনকে সন্ন্যাল বলে ঘৃণা করলি, হ্যাঁ, এটা তোর ভুল হয়েছে। কেন উনি বলে? আমার পরম ভক্ত, জাতিতে সন্ন্যাল হতে পারে, তুই জানিস সে ভক্তির দিক দিয়ে অনেক ঊর্ধ্বে চলে গেছে। কি করে? ব্রাহ্মণ সন্ন্যাল হয়, হ্যাঁ, যদি কৃষ্ণ তেজে, সন্ন্যাল ব্রাহ্মণ, যদি কৃষ্ণ ভোজে, জন্ম যাইতে শূদ্র, কর্মক্রিয়া করে এই ব্রাহ্মণ। অনুরে একটা বার যা রাজা গোবর্ধনের বাড়িতে গিয়ে দেখে আয়, সে দিবানিশি নয়ন জলে মুখ বাসায়। এই রাম নামের আশা। হনুমান আমার বাড়িতে যোগ্য হবে, ধর্মে যদি লয় রাজা গোবর্ধনকে নিমন্ত্রণ করতে যাইবা। তুমি যে বলছো সে সন্ডাল, সন্ডাল বলে ঘৃণা করলা। হনুমান একটা বার শোনো, এই রাজা গোবর্ধন পূর্বজন্মে কোন সন্ডাল ছিল, তার নাম ছিল ভামদেব মণি, তার পিতা ছিল বৈশিষ্ট্য মণি। ওই পিতার অভিশাপে একটা ভুলের কারণে রাজা গোবর্ধন সন্ডালের ঘরে জন্ম নিয়েছে। পরিচয়টা দিতেছি, শোনো, তারপর যদি ধর্মে লয় যজ্ঞে নিমন্ত্রণ পত্র নিয়ে যাই। হনুমান শুনতেছে, রামচন্দ্র বলতেছে, হনুরে, রাজা গোবর্ধন কিভাবে সন্ডাল হইল জানিস? আমার পিতা দশরথ রাজা একদিন মৃগয়া মানে হরিণ শিকারে বের হয়েছে, সারাদিন কেটে যায়, হরিণ শিকার করতে পারে না। রাজায় বৃক্ষের নিচে বসে বিশ্রাম যায়। হঠাৎ করে রাজায় শুনতে পায় পাশে একটা সমুদ্র থেকে জলের বুগু বুগু শব্দ শোনা যায়। দশরথ রাজা মনে ভাবে কোন হরিণ মতো সারাদিন তৃণলতা ভোজন করে জল খাচ্ছে। দশরথ রাজা দূর থেকে হরিণ ভেবে একটা বান মেরেছিল, যে বানটার নাম ছিল সপ্তবেদী বান। দশরথ রাজা হরিণ ভেবে বান মারলো, বানটা মারার পরে রাজা শুনতে পায় সেখান থেকে হরিণ কে যেন মা মা বলে চিৎকার করে কাঁদছে। দশরথ রাজা দৌড়াতে দৌড়াতে নদীর ঘাটে যায়। হনুমান যাবার পর গিয়ে দেখতে পায় হরিণ ভেবে যে বানখানে মেরেছিল সেখানে কোনো হরিণ নাই। দশরথ রাজা তো শব্দবিধি বান মেরেছিল, শব্দের উপর নির্ভর করে বানটা গিয়ে নিক্ষেপ হলো, হরিণ নাই। রাজা গিয়ে দেখতে পায় একজন ব্রাহ্মণ কুমার, তার বুকের মধ্যে সে শব্দবিধি বান, নদীতে পড়ে ব্রাহ্মণ সন্তান মা মা বলে কাঁদছে। দশরথ রাজা গিয়ে বলছে, হে ব্রাহ্মণ ঠাকুর, আমি দশরথ রাজা হরিণ ভেবে বান মেরেছিলাম, আমি ভেবেছি হরিণ জল খাচ্ছে, আর এসে দেখি আপনার উপরে বান নিক্ষেপ হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, আর পরিচয় দিন আপনি কি। বান বিদ্ধ হয়ে ব্রাহ্মণ কুমার কেঁদে কেঁদে বলছে, মহারাজ, আমার নাম সিন্ধুমণি। দশরথ রাজা বলছে, আপনার নাম সিন্ধুমণি? আপনি নদীর ঘাটে কি করতেছিলেন? বলছে, মহারাজ, বাড়িতে আমার অন্ধ মা অন্ধ বাবা, ওনারা দুইজনে চোখে দেখে না, আমি সিন্ধুমণি
আমার অন্ধ বাবা মাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াই। যখন জলের দরকার হয় জল দেই, খাবারের দরকার হলে খাবার দেই। আমি ছাড়া আমার অন্ধ বাবা মার দুনিয়াতে কেউ নাই। আমার অন্ধ বাবা মা সারাটা দিন কোনো কিছু খায় নাই। আমার কাছে এক ফোঁটা জল খেতে চেয়েছে। আমি বাবা মার জন্য জল নিতে নদীর ঘাটে আসছি, আর আপনি আমাকে বান মারলেন। আমি সিন্ধু মণি যদি আজ মারা যাই, আমার অন্ধ বাবা মাকে দেখার মতো কেউ থাকবে। আবার প্রথম দিকে আছে এরিয়া আছে না না এরিয়া আছে সুন্দর এই কালার আছে এই কালার তো আছে কালার তো আছে হে মহারাজ দশরথ, আপনি আমাকে বান মারলেন, আমি নিজে মারা যাব, নিজের জন্য কষ্ট নাই, কিন্তু দেখে আবার প্রথম দিকে আমার নিজের জন্য মায়া নাই। ভূতে কাটলেছে আমি সিন্ধু মণি কাঁদছি। মৃত্যুর পূর্বে আমার অন্ধ বাবা মাকে একটা বারের জন্য দেখবো। বন্ধু না সামনে দেন আমার তো কষ্ট হচ্ছে আমার মা বাবার জন্য। আমার অন্ধ মাই যখন শুনবে তার পুত্র সিন্ধু মণি আর নাই, বন আমার অন্ধ বাবা মা পুত্র সুখে মারা যাবে। আমার কষ্ট কেন জানে? আমি সিন্ধু মণি আপনার বানে এখন মারা যাব। ওই আমি বাবা বলে ডাকিব আগে কে দেয়ালে সেটা তো পরে না দিবি বাবা বলে আমরা ডাকবো কারে? হবে
আসবে ফিরে। আরে বাবা বাবা বলে আসবে কালে। আরে বাবা আসবে আর আসবে ফিরে ফিরে। জায়গাটা সুন্দর সুন্দর থাকতে ও আমরা পৃথিবী হারা কইলাম ববে হবে। আর বাবা বলে আর ও বাবাই নাই বাবাই নাই বাবা নাই বাবা নাই বাবা ও বাবা নাই বাবা নাই বাবা নাই বাবা ও মাগো পট বৃক্ষে ছায়া দেব এইভাবে পিতার স্নেহ হয় গো দেব। ছায়া দেব ছায়া দেব বিদ্যাটা দেখি কাম দেনা আর হে বিদ্যা